বন্ধুরা, আজকের এপিসোডের বা আজকের আয়োজনের শেষ রেসিপি, যেটি হচ্ছে একটি মাংসের রেসিপি, তবে অনেক ডিফারেন্ট। সেটা হচ্ছে মাংসের শুটকি ভুনা। আর এই মাংসের শুটকি ভুনা তৈরি করতে কি কি লাগছে জেনে নেই। মাংসের শুটকি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জায়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ গুঁড়ো, গরম মশলা, লেবুর রস, চিনি, তেল। অনেক বড় আয়োজন, তাই না? ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার তো কোনো কারণ নেই, কারণ আমার সঙ্গে রয়েছে ওয়ারপুলের আবিষ্কার জেসক্রিপের মাইক্রোওয়েভ ওভেন। এটাতে আমি তৈরি করব খুব অল্প সময়ে, অতি সহজে। চলুন শুরু করে দিচ্ছি। তেল, গরম মশলা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে আমি 2 মিনিট এটাকে ভেজে নেব। দিয়ে দিলাম 2 মিনিট। এখন আমি গুলিয়ে নিব মশলা। এখানে আছে জিরা গুঁড়ো, এখানে 2 কাপ মাংস আছে, এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লাগবে, আমি দিয়েছি। ধনে গুঁড়ো, মরিচ একটু বেশি যাবে এখানে, লাল মরিচ, খুবই ঝাল হবে। এখানে হলুদ, রসুন, আদা, গোলমরিচের গুঁড়ো ফ্লেভারের জন্য। আর এখানে স্পেশাল একটা মশলা আছে, যেটা জয়ত্রী, জায়ফল, দারচিনি, এলাচ আর সামান্য মেথি। এটা ভালো করে তেলে গুঁড়ো করা হয়েছে, সামান্য দেবো, এটা বেশি না। দেবো একটু পানি, সুন্দরভাবে এটাকে গুলিয়ে নেব। এর ভেতর চিনি দিয়ে দেবো একটু। এখানে যতটুকু ধনে গুঁড়ো আছে আমি দিয়ে দিলাম। হয়ে গেছে 2 মিনিট। দিয়ে দেব গোলানো মশলা, প্রয়োজন মতো লবণ দেব। এটা আবার আমি 2 মিনিট কষাবো। কষানোর পর আমি মাংসটা দিয়ে দেব। দেখি কি হলো। এখন আমি মাংসটাকে এখানে দিয়ে দিব। সামান্য লেবুর রস দেব। একটুখানি পানি দেব। আমরা এটা ঢেকে রান্না করব না, কেননা এটা অলরেডি কুকড। চলুন দেখি কি অবস্থা। বাহ, হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে। একটু কাঁচামরিচ দিয়ে দিব। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মাংসের শুটকি ভুনা। খুবই মজার একটা জিনিস, খুব ট্র্যাডিশনাল একটা জিনিস। নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়েছে, বাসায় তৈরি করে দেখুন না। মাংসের শুটকি ভুনা। আর এই মাংসের শুটকি ভুনা তৈরি করতে কি কি লাগছে জেনে নেই। মাংসের শুটকি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জায়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ গুঁড়ো, গরম মশলা, লেবুর রস, চিনি, তেল। চলুন শুরু করে দিচ্ছি। তেল, গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব। এখন আমি গুলিয়ে নিব মশলা। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচ, এখানে হলুদ, রসুন, আদা, গোলমরিচের গুঁড়ো, জয়ত্রী, জায়ফল, দারচিনি, এলাচ আর সামান্য মেথি। এটা ভালো করে তেলে গুঁড়ো করা হয়েছে, সামান্য দেবো, এটা বেশি না। দেবো একটু পানি, এর ভেতর চিনি দিয়ে দেবো একটু। এখানে যতটুকু ধনে গুঁড়ো আছে আমি দিয়ে দিলাম। হয়ে গেছে 2 মিনিট। দিয়ে দেব গোলানো মশলা, প্রয়োজন মতো লবণ দেব। এটা আবার আমি 2 মিনিট কষাবো। এখন আমি মাংসটাকে এখানে দিয়ে দিব। সামান্য লেবুর রস দেব, একটুখানি পানি দেব। বাহ, হয়ে গেছে।
একটু কাঁচামরিচ দিয়ে দিব। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মাংসের শুটকি ভুনা।